কতদিন হয় শুনি না তোমার কণ্ঠ, মনে হয় নৈঃশব্দ আমাকে ডাকে তোমার মায়াবী কণ্ঠস্বরে। ভোরের পাখির শব্দে শুনি আমি তোমার মদির কণ্ঠ। স্থির হয়ে থাকা টেলিফোন বুঝি তোমারই প্রগাঢ় ডাক। কি হলো আমার, আমি আর কোথাও শুনি না কিছু। নৈঃশব্দের বুক ভেদ করে ফুটে ওঠে সেই গাঢ় ধ্বনি। নদীর কল্লল হয়ে তোমার কণ্ঠই ফিরে আসে, ফিরে আসে প্রতিটি পাখির শিশে পাতার মর্মরে। হরিণের ক্ষিপ্র পদচারণার ধ্বনি সেও যেন তোমারই নিঃশ্বাস বয়ে আনে, বাতাসে তোমারই ঘ্রাণ। সুন্দরবনের অনন্ত সবুজ হয়ে যেন আসে ভেসে ভেসে তোমারই মধুর কণ্ঠস্বর সারাবেলা। আমার করার কিছু নেই, কোথাও শুনি না কিছু। যেখানে কান পাতি বেজে ওঠে তোমার কিন্নর কণ্ঠ। কে যেন রেখেছে খুলে তোমার সুরেলা গ্রামোফোন। বাজায় কোন বাঁশি কে বলো আমার কানে কানে, আমার বুকের মধ্যে কে বলো রেখেছে গেঁথে এই স্বর। নিঃশব্দ প্রকৃতি জুড়ে অন্তহীন টেপ রেকর্ডার। কতদিন হয় শুনি না তোমার কণ্ঠ, এক কোটি বছর রয়েছ তুমি যেন শব্দহীন, তবু তোমারই কণ্ঠস্বর যেন এই বেজে যায় নদীর ধারায়, পাখির গানে, স্তব্ধ টেলিফোনে। যেন গহীন শব্দের মধ্যে আমি ডুবে যেতে থাকি, সেখানে কেবল তোমার কণ্ঠ ছাড়া শুনি না কিছুই। এই স্বপ্ন লোকে প্রত্যহ তোমার কণ্ঠে সেই গান, পৃথিবীর প্রথম নদীর মতো বুঝি বয়ে যায়।